একটি বিশেষ ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় জনগণকে সমস্ত রকমের সরকারি সহায়তা দেওয়ার উদ্দেশ্যে বিশেষ পরিষেবা ক্যাম্প দুয়ারে সরকার। নোহারি হাই স্কুলে আগামী 3রা ডিসেম্বর, 17 ডিসেম্বর ও 5 জানুয়ারি এবং 20 জানুয়ারি অনুষ্ঠিত হবে। স্থান নোহারি হাই স্কুল, সময় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। অতএব জনসাধারণকে জানানো যাইতেছে যে আধার কার্ড ও সমস্ত কাগজপত্র সহ পরিষেবা গ্রহণের অনুরোধ জানাই। একটি বিশেষ ঘোষণা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় জনগণকে সমস্ত রকমের সরকারি সহায়তা দেওয়ার উদ্দেশ্যে বিশেষ পরিষেবা ক্যাম্প দুয়ারে সরকার নোহারি হাই স্কুলে আগামী 3রা ডিসেম্বর, 17 ডিসেম্বর, 5 জানুয়ারি ও 20 জানুয়ারি অনুষ্ঠিত হবে। স্থান নোহারি হাই স্কুল, সময় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তাই জনসাধারণকে আধার কার্ড সহ সমস্ত নথিপত্র ও কাগজপত্র নিয়ে পরিষেবা গ্রহণের অনুরোধ জানাই।